আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি শেয়ার করছি কাটা গলানো ইলিশের মাথা দিয়ে কচুর ডাঁটা ভর্তা। ইলিশ মাছের মাথা ও লেজটা সাধারণত কাটার জন্য খাওয়া হয় না, তাই কিভাবে কাটা গলিয়ে এটা দিয়ে মজার একটা ভর্তা করে খেতে পারেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। এখানে আমি 7-8টা মিডিয়াম সাইজের কচুর ডগা পিস করে নিয়েছি। আমি কিন্তু সিল্কা সহই পিস করেছি। এভাবে সিল্কা সহ সিদ্ধ করে ব্লেন্ড করে নিলে কোনো আঁশ কিন্তু থাকে না। আপনারা চাইলে এটা সিলেও নিতে পারেন। এখন আমি 1 কাপ পানি আর সামান্য লবণ দিয়ে এগুলো ভালোভাবে সিদ্ধ করে ব্লেন্ড করে নেব। আর এখানে ইলিশ মাছের 2টা মাথা ও 3টা লেজ নিয়েছি। এখন এগুলো আমি একটা প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি, একটা পেঁয়াজ কুচি ও স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া ও সামান্য গোলমরিচ পাউডার। এখন প্রেসার কুকারটা চুলায় বসিয়ে দেব। 2টা সিটি আসলে দেন 1 ঘন্টা চুলার আঁচ কমিয়ে বসিয়ে রাখবো। এতে করে মাছের কাঁটাটা কিন্তু একদম গলে যাবে। মাছটা সিদ্ধ করার পর কাঁটাগুলো কিন্তু একদম গলে গেছে। আর কচুর ডাঁটাও সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। প্যানে 1.5 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমি ক্যানোলা অয়েল দিয়েছি, আপনারা চাইলে এটা সরিষার তেলেও করতে পারেন। আর তেলটা কম বেশি আপনাদের পছন্দ মতো দিবেন। আমি কিন্তু একটু কম তেল দিয়েই করছি। দিয়ে দিচ্ছি 2টা বড় পেঁয়াজ কুচি, 5টা কাঁচামরিচ ফালি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ এরকম একটু হালকা লাল লাল হলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন পেস্ট, 1 চা চামচ জিরা ধনে পাউডার, আধা চা চামচ গোলমরিচ পাউডার। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া আর 1 চা চামচ সরিষা বাটা। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা মাছের মাথা। এবার একটা ম্যাশার দিয়ে ভালোভাবে এটা ম্যাশ করে নেব। আপনারা চাইলে আগে থেকে হাত দিয়েও এটা মেখে নিতে পারেন। এখন এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। 10-15 মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার পর যখন তেলের উপর আসবে তখন ব্লেন্ড করা ডাঁটাটা দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে ভালোভাবে আরও 10-15 মিনিট এভাবে ভেজে নেব। ভর্তাটা হয়ে এসছে। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি আধা চা চামচ চিনি। আমার ডাঁটা ভর্তাটা রেডি। এখন এটা আমি নামিয়ে সার্ভ করব। তৈরি হয়ে গেল মজাদার ডাঁটা ভর্তা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।